আসসালামু আলাইকুম গাইস, দিস ইজ অ্যানাদার মাই নিউ ভিডিও। আর আজকে আমরা বেরিয়ে গেছি জঙ্গলের ভিতরে। দেখো গাইস, কিছু গান কালেক্ট করার জন্য বেরিয়েছি। বাট আমরা যেতে না যাই, দেখো প্রথমে এখানে রয়েছে গাছের সাথে খুব সুন্দর করে রাখা রয়েছে। দেখো একটি নার্ভ বিগ গান, দেখো ওয়াও। দেখো গাইস, এখানে রয়েছে খুব চমৎকার একটি নার্ভ কোয়ালিটি গান। আর আমরা এখনও কোনো বাস্কেট খুঁজে পাইনি, সুতরাং আগে আমরা দেখবো কত জায়গায় বাস্কেট পাওয়া যায় কিনা। দেখো ওয়াসাম গান, ও দেখো দেখো, ওয়াও। এখানে রয়েছে আরো অনেকগুলো গান, হো হো হো। দেখো, এবং একটি বাস্কেটও আমরা দেখেছি। যেহেতু এটা একটি বিগ গান, আর এটাকে আমরা এখানে রেখে দেব। আমরা এটাকে এটার সাথেই রেখে দিচ্ছি। এই বাস্কেটটি হাতে নিয়ে বাকিগুলোকে বাস্কেটের ভিতরে ভরে নেব। গাছ দেখো, এখানে রয়েছে খুব চমৎকার একটি ইলেকট্রনিক সফটওয়্যার গান, হেভি পাওয়ারফুল। ঘিং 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 ঘিং, ওয়াও। বাস্কেটের ভিতরে ভরে নেব। এবং আমরা দেখতেছি এখানে রয়েছে আরও একটি বিগ মেগা গান, এবং উপরে রয়েছে একটি নার্ভ কোয়ালিটির গান। দেখো দেখো গাইস, উপরে গানটি কত সুন্দর করে গাছের সাথে রাখা হয়েছে। দেখো ওয়াসাম ওয়াসাম কালারফুলি গান। Oh, this is Nerf gun. বাস্কেটের ভিতরে রেখে দিলাম। এবং এরপর হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা বিগ মেগা নার্ভ গান। এই গানটিকে হো হো হো, এগুলোকে বাস্কেটের ভিতরে ভরে নেব। আমাদের বাস্কেটটি আজকে ছোটো পেয়েছি, আর এখানে যেহেতু আমাদের আরও গান রেখেছি, আর এখন আমরা হচ্ছে এখানে বসে ইন্ট্রোডিউস করে দেখাবো। এটা আমরা বাস্কেটের ভিতরে নিয়ে নিই। এবং এখানে রয়েছে আরও একটি খুব চমৎকার নার্ভ গান। দেখো ওয়াসাম কালারফুলি নার্ভ গান। এবং এখানে রয়েছে একটি ইলেকট্রনিক্স সফট বুলেট গান। এবং এরপর রয়েছে একটি মেগা নার্ভ গান, হেভি ওয়েট। এইখানে রয়েছে আরও একটি ইলেকট্রনিক্স নার্ভ গান। কাজ দেখো, আমার এখানে বিগ অনেকগুলো গান পেয়েছি। আসসালামু আলাইকুম।